গুড মর্নিং ফ্রম বেলপাহাড়ি। আজকে সকালবেলা বেরোনোর আগের মুহূর্তে আমরা বেরিয়ে পড়লাম একটুখানি ঢাঙ্গিকুসুম ভিউ পয়েন্ট দেখতে। এই জায়গাটাতে আছে হুদুদি ওয়াটারফলস আর পাশেই কেতকি লেক। দেখা যাক কোথায় আছে। আপাতত বেরিয়ে পড়েছি। আর ওদিকেই ওড়িশার বর্ডার, কাকড়াঝোড় হ্যান ত্যান সব ওদিকে। মেঘের ঘনঘটা আকাশে। ফটোজেনিক একদম। এই দেখ মাটির দোতলা, কি সুন্দর। মাঝে মাঝে আমার মনে হচ্ছে যেন ডুয়ার্সের মধ্যে দিয়ে চালাচ্ছি। চারপাশে এরকম জঙ্গল, বাঁদিকে পাহাড় দেখা যাচ্ছে, মাঝে মধ্যে লোক থাকছে, মাঝে মধ্যে লোক। আর ওয়েদারটা ঠান্ডা হওয়াতে আরো বেশি মনে হচ্ছে যেন ডুয়ার্সের ভেতর দিয়ে যাচ্ছে। প্রকৃতির কি অদ্ভুত সৃষ্টি। বীরমাদল, তাই তো? এই যে বীর সিধুকানুর মূর্তি ওখানে লাগানো, আর গ্রামের নাম বীরমাদল। এখানে মনে হয় হাট টাট বসে। কি সুন্দর না? ওই রেঞ্জের দিকে আমরা যাচ্ছি, ঢাঙ্গিকুসুম রেঞ্জ, তাই তো ভাই? ঢাঙ্গিকুসুম আর 3.1 কিলোমিটার। সুন্দর বোলেভার্ডের মধ্যে দিয়ে যাচ্ছি সেকেন্ড গিয়ারে আস্তে আস্তে। যথেষ্ট ঢাল মাঝে মাঝে। এক একটা মোড়ে এক একটা বাঁকে এক একটা দিগন্ত খুলে যাচ্ছে, মনে হচ্ছে নতুন নতুন দিগন্ত। এই যে ঢাঙ্গিকুসুম 2.379 2397 মনে হচ্ছে। একদম পাহাড়ে চড়ছি রে ভাই। ধর পাহাড়ে চড়ার এখন হিল ক্লাইম্ব করছি, পুরো অনেকটা অল্টিটিউডের উপরে উঠছি। পাহাড়ে ঘেরা অংশটা, পাহাড়ে চড়ানোর অভিজ্ঞতা হয়ে যাচ্ছে। ভয়ঙ্কর রোমাঞ্চকর। পুরো তো পাহাড়ে, পুরো মানে আমাদের উত্তরবঙ্গ যেমন। এই কি হলো? কি বলছে রে বাচ্চাটা? হ্যাঁ, বিস্কুট। বিস্কুটটা আমি কি বলছি? ও বিস্কুট খেতে পয়সা দিতে হবে। এই তোদের এখানে দোকানপাট কই রে? হ্যাঁ, গ্রামে। এই তুই বলি, তোরা কি তিন ভাই? হ্যাঁ, তিন ভাই। কোন তোদের বাড়ি? তুই বলবি, তোর নাম বল। বিপ্লব সিং। বিপ্লব সিং। তোর নাম? দেব সিং। দেব সিং। আর তোর নাম কি খোকা? তোমার নাম?
শুভঙ্কর হ্যাঁ কি বললি? শুভঙ্কর সিং। শুভঙ্কর সিং, তোরা সবাই সিং তাই তো? এরকম একটা রিমোট জায়গায় সুন্দর হোমস্টে তো ভাই, কি নাম? ঢাঙ্গিকুসুম ঝর্ণা হুদহুদি ঝর্ণা হোমস্টে নাম্বার থাকা ও খাওয়ার ব্যবস্থা আছে। এবার আবার এক ভয়ঙ্কর জায়গায় এসে পড়েছি, অফরোডিং হবে। ভয়ঙ্কর অফরোডিং। ওয়াগনারকে প্রায় আমরা 4 হুইল ড্রাইভের মতো ইউজ করছি। আমরা এসে গেছি ঢাঙ্গিকুসুম হুদহুদি জলপ্রপাতে। জলপ্রপাত এখন আর কিছু নেই, এখানে গাড়ি রেখেছি। আর এই জঙ্গলের মধ্যে দেখছি একজন ফ্যামিলি এখানে থাকে, আদিবাসী পরিবার। অবাক লাগছে কি নিঃসঙ্গতায় এরা থাকেন। সকাল 8টার সময় কলকাতা বা হাওড়াতে কীরকম নয়েজ, কীরকম ক্যাকোফোনি, আর এখানে কেমন। ঢাঙ্গিকুসুম ফলসের দিকে এগিয়ে যাই, হুদহুদি ওয়াটারফলস। যদিও সেখানে বলছে যে এখন জল টল কিছুই নেই, শুধু ফলসটাই পড়ে আছে, পাথরগুলো। তাই দেখি শুকনো জলপ্রপাত, কিন্তু এখন একজনও টুরিস্ট আসেনি এখানে, যেহেতু সিজন নয়। রাস্তা কোথায় নিয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না। হঠাৎ গিয়ে দেখলি একটা দানবের গুহার সামনে শেষ হলো। পাথর দিয়ে কিভাবে তৈরি করেছে, হ্যাঁ, কে যে করছে, ঝর্ণা নেই, লোকালাইটসই নেই। বেসিক্যালি ঝর্ণাটা এখান দিয়ে জল আসে, এইখান দিয়ে না হদহদ করে জল নামে বলে হুদহুদি। আর এইদিকে জলটা নামে, এর ওপর দিয়ে যায়, জলটা ফ্লো করে, ওভারফ্লো করে। কিন্তু সাউন্ড অফ সাইলেন্স, সাউন্ড অফ জঙ্গল। ঢাঙ্গিকুসুম গ্রামটা এসছি, কতগুলো বাচ্চাকে আমরা পেলাম, ওরা আমাদেরকে শিখে ধরলো। গ্রামে কিছুই পাওয়া যায় না,
ওদেরকে পাউরুটি খাইয়েছিলাম একটু, সেটাও দেখলাম বাবা মায়ের সঙ্গে এসে ভাগ করে তারপরে খেলো। অবাক হয়ে গেলাম, অবাক। ঢাঙ্গিকুসুম গ্রামে আমরা এখন যাদের বাড়িতে এসেছি সেই ভদ্রলোকরা পাথর কেটে সুন্দর সুন্দর জিনিস বাজায়। এইগুলো হচ্ছে জিনিসগুলো। অভদ্র যেমন বড় লোক গরিব হয়, এই যে ওনাদের বানানো তাই পাথরের জিনিস। মানুষ সব লোক চিনে নাই গো, চিনে বলো দেখি, সব লোক চিনে নাই। আমাদের এই জিনিসটা কত আমাদের ওই যে সিঁদুর কৌটো গ্রামে আমি এখন নিলাম, চাষও হয়নি। কোনারও নিল। এই বছর তো চাষ আর হবে নাই আমাদের, জলই নেই আমাদের। ওই যে এরকম ডাঙ্গা ডাঙ্গা জায়গা আর কি করতে জল হবে? নেই, জল নাই তাহলে কি পুকুরও করবে? নেই না, আশেপাশে। বৃষ্টি হলো তখন ওই উঠেছে। জানবে যে এইসব কাজ করি এই আমাদের ওই যে এখন আমার কমে গেল। কিচ্ছু নেই, তবু এরা ছেড়ে যাচ্ছে না কোথাও, তাই না? নিজের বাড়ি ছেড়ে কেউ যাবে বল না? তোর ধর বাড়িতে জল ঢুকছে, জন্মভিটে, ঠিক আছে, তোর ঝিল থেকে ধর জল ঢুকছে, ছেড়ে চলে যাবি, তোরা দোতলায় গিয়ে থাকবি। সেটাই তো, এইভাবেই প্রত্যেক মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে আছে। ব্রাজিলের একটা দেশ দেখাচ্ছে, কি নাম ফাম জানি না, অ্যামাজনের দেশ। সেখানে প্রতি কটা বাড়ি উঁচু উঁচুতে করা আছে। কেন? যাতে বর্ষায় যে জল ওঠে আবার নেমে যায়, যখন জমি বেরিয়ে আসে তখন ওখানে ওরা থাকে। সেরকমই ব্যাপার, এরাও অপেক্ষা করছে যে কদিন season বর্ষা আসবে। থাকে ওরা হ্যাঁ, উঁচুতে ওই উঠবে। সময় যা কামানোর কামিয়ে ওটা এবার সেম ডিস্ট্রিবিউশনে চলছে। ঢাঙ্গিকুসুমকে টাটা বলে আমরা যাচ্ছি হোমস্টের দিকে। তাড়াতাড়ি ফিরবো, এবং ফিরেই স্নান খাওয়া করে বেরোতে হবে। আমরা আরো মানে এই ঝর্ণাগুলোকে আরো ভালোভাবে উপভোগ করতে চাইছিলাম, কিন্তু বৃষ্টি যেহেতু সেরকম ভাবে হলো না, আজকে তো আর বৃষ্টি হলো না। আর কিচ্ছু ভালো না। একদম পাহাড়ের ফিল নিচ্ছি, পাহাড়ে ড্রাইভ করার ফিল। এইখানে কত আমরা ওই দিক থেকে এলাম, ঢাঙ্গিকুসুমের দিক থেকে। যাওয়ার সময় দেখেছিলাম এইদিকে একটা রাস্তা চলে যাচ্ছে, ছবির মতো ভ্যালি। এটা একটু দেখবো বলে এখানটা দাঁড়ালাম। আমরা ওই অবধি যাব, গিয়ে ওই পাহাড়টায় উঠতে গিয়ে ঘুরে চলে আসবো। বাপরে, কিন্তু আরো হাই অল্টিটিউড পাহাড়। চা তা না, এই চায়ের দোকান চলে এলো। ভ্যালিটাই চলে, চায়ের দোকান খুঁজছিলাম, লোকাল ছেলেরা স্কুলে যাচ্ছে। কি গ্রামের নাম তোমাদের? হ্যাঁ, পূর্ণা পানি। আচ্ছা, যাও, টাটা। এখানে ঝাড়খণ্ড, ওড়িশা আর পশ্চিমবঙ্গ একসঙ্গে আছে, এটাই বর্ডার। গুড মর্নিং এগেন ফ্রম বেলপাহাড়ি বনলতা হোমস্টে। আমাদের দুদিনের ছোট্ট বেলপাহাড়ি ট্রিপ কমপ্লিটেড। এবার আমরা ফিরবো।
স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। ডাক্তার জল টল করছে। এই ছিল আমাদের রুম। অল মাই ব্যাগস আর প্যাকড অ্যান্ড আই এম রেডি টু গো। চলো ফেরা যাক। আমাদের গাড়ি ওখানে রেডি হয়ে আছে। বেলপাহাড়ি মার্কেট। লতা হোমস্টে। চলো বেরোনো যাক। আমরা বেরিয়েছি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদেরকে ওয়েলকাম এবং গুড বাই দুটোই করলো বৃষ্টি। ঝাড়গ্রামে বৃষ্টি। একটা মোড় মাথা, এটাই হচ্ছে শিলদা বাস স্ট্যান্ড। বাঁকুড়া যাচ্ছে একটা রাস্তা, লেফটে, রাইটে ঝাড়গ্রাম। আমরা ঝাড়গ্রাম যাবো। ঝাড়গ্রামের রাস্তায় ঢুকতেই হঠাৎ নেমে গেছে জোরে বৃষ্টি, বিশাল জোর, ঝমঝমিয়ে বৃষ্টি। ইচ্ছা করছে কেন দাঁড়িয়ে যাই। ও বৃষ্টিটা নেমে উপভোগ করতে ইচ্ছে করছে। থামলে হবে না, আমরা অনেক বাজিয়ে ফেলেছি। ঠিক আছে, শ্যাম সুন্দর প্রোগ্রাম। বৃষ্টি স্নাত রাস্তা। হ্যাঁ, আমরা সুন্দর যাচ্ছি। আবার বৃষ্টি, ওই সামনেটা বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি নেই। অদ্ভুত রে ভাই। হঠাৎ বৃষ্টি। এই যে আমরা এখন আছি ঝাড়গ্রাম শহরে। আমরা একটা আর্টসের সংগ্রহশালায় যাচ্ছি। ওখানটা দেখে তারপরে আমরা লাঞ্চ করব। আমরা এসেছি ঝাড়গ্রাম শহরের ভেতরে এই জঙ্গলমহল ক্রাফট ক্লাবে। জঙ্গলমহল ক্রাফট হাব। তো এই যে যার ছবি দেখা যাচ্ছে, স্বর্ণাভ বাগচি, তাতান, এ আমার সঙ্গে গান শিখতো আমার গুরুজির কাছে। কিন্তু আনফর্চুনেটলি একটা জটিল অসুস্থতায় হঠাৎ করে আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। কিন্তু ওর বানানো এই জঙ্গলমহল ক্রাফট হাবটা রয়েছে একইভাবে। এটা আমরা একটু দেখব। সুন্দর সাজানো বাইরেটাই, ভেতরটা দেখা যাক। আমরা একটা সুন্দর রেস্টুরেন্টে ঢুকেছি ঝাড়গ্রাম রাজবাড়ির পাশেই। বেশ ডেকোরেটেড। লাঞ্চ করবো, খাবো দেখা যাক। আপাতত এই টেবিলটা সিলেক্ট করেছি, এখানে বসি। ডাক্তার দেখছে, দেখুক। ঠিক কর ভাই, ঠিক কর। এই যে এটাই ছিল রেস্টুরেন্টটা। ওইদিকে হচ্ছে ঝাড়গ্রাম রাজ প্যালেস, অর্থাৎ রাজবাড়ি।
খেমাশুলি খেমাশুলি, হ্যাঁ খেমাশুলি স্টেশন। আমরা ঝাড়গ্রাম থেকে বেরিয়ে লোধাশুলি স্টপেজে আমরা লোধাশুলি চৌমাথায় আমরা NH49-এ উঠলাম। উঠে এখন বাড়ির দিকে ধাওয়া করেছি। ট্রিপ শেষ অলমোস্ট। ঠাকুরের কীভাবে বাড়ি চলে যেতে পারলেই ভালো। এবার ভালো ভালো নেক্সট ট্রিপটা উইদিন 1 মাস কি আমরা সহমত হওয়ার চেষ্টা করছি। বর্ষাতে আবার একটা কিছু তবে 1 মাসের মধ্যে পুরী তো আছেই, এটুকু তো অ্যাসিওর। পুরীতে আমরা স্কুটি নিয়ে এক্সপ্লোর কারণ টিকিটস হয়ে গেছে, হোটেল হয়ে গেছে। যাই হোক ঠিক আছে, জার্নিটা দেখা যাক। সুন্দর 4 লেন হাইওয়ে, কোনো সমস্যা নেই, বলে রিল্যাক্সেবলি চালানো যাচ্ছে। কলকাতা 150 কিলোমিটার। কিছু একটা সেতু আসছে, ভালো দেখতে, তাই জন্য খড়গপুরে ঢুকছি। এয়ার পলিউশন, পশ্চিমবঙ্গে এয়ার পলিউশনের কেন্দ্রবিন্দু হচ্ছে খড়গপুর ইন্ডাস্ট্রিয়াল বেল্ট। আকাশে মেঘ আছে কি নেই জানি না, স্মগ তো আছে, খুবই দূষণ। শহরের আদর্শ ছবি না? আগে টোলে গিয়ে টোল রাত্রিবেলা হাসি ধুলাগড় চলে এলাম। ধুলাগড় টোলগেট চলে এলাম আমরা, মানে বাড়ি পৌঁছেই গেলাম। প্রায় 500 মিটারের টোলগেট। হ্যাঁ 500 মিটারে ধুলাগড় আর কয়েক কিলোমিটারের বাড়ি। We are coming home.